কাজ না থাকলে কি করে সময় কাটাবে সেটাই আসলে চিন্তা করতেছে। দেখেন না, একটা ট্র্যাক্টর পানির মধ্যে নামিয়ে দিয়ে একটা টায়ারের সাহায্যে একটা খেজুর গাছ উঠিয়ে ফেলার চেষ্টা করতেছে দুইজন লোক, কিন্তু আদৌ কি সম্ভব এরকম চাকা দিয়ে একটা ট্র্যাক্টর দিয়ে টানে এরকম একটা খেজুর গাছ উঠিয়ে ফেলা? তারা তো নিজেই জানে না আসলে খেজুর গাছের যে শিকড়গুলো আছে সেগুলো যে কত পরিমাণ শক্ত হয়, কত পরিমাণ গভীর পর্যন্ত যায় সেটা কিন্তু তাদের জানা নাই, কিন্তু চেষ্টা করতেছে, কারণ তাদের তো কোনো কাজ নাই, ডিউটি নেই, ওই টাকাগুলোকে হালাল করতে হবে, তাই বিডা চেষ্টা করতে।